ঢাকার উত্তরা এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে নিহত ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের মরদেহ রাজশাহীতে দাফন করা হয়েছে। মঙ্গলবার বিকেল 4:15টার দিকে রাজশাহী জেলার মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে তার জানাজা অনুষ্ঠিত হয়। এরপর বিকেল 5টার দিকে নগরীর সপুরা কবরস্থানে তার মরদেহ দাফন করা হয়। এর আগে বেলা 2:55 বিমান বাহিনীর হেলিকপ্টারে তৌকির ইসলাম সাগরের মরদেহ রাজশাহী ক্যান্টনমেন্টে আনা হয়। সেখানে আনুষ্ঠানিকতা শেষে 3:20 ক্যান্টনমেন্টের পাশেই নগরের উপশহরের 3 নং সেক্টরে একটি অ্যাম্বুলেন্সে ভাড়া বাসায় তার মরদেহ নিয়ে যান সেনা ও বিমান বাহিনীর কর্মকর্তারা। এ সময় শত শত উৎসুক মানুষ বাড়ির সামনে ভিড় করেন আর কান্নায় ভেঙে পড়েন স্বজনেরা। পরে সেখান থেকে মরদেহ জেলা মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে নিয়ে জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। নিহত পাইলট তৌকির ইসলাম সাগরের বাবা তহুরুল ইসলাম একজন ব্যবসায়ী। তার গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জের কানসাটে। তবে 25 বছর ধরে তিনি রাজশাহী শহরে বসবাস করেন। তৌকির রাজশাহীর নিউ গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুলে 6ষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে পাবনা ক্যাডেট কলেজে 7ম শ্রেণীতে ভর্তি হন। তিনি ওই কলেজের 34তম ব্যাচের ছাত্র ছিলেন। 2016 সালে উচ্চ মাধ্যমিক পাশ করে তিনি যোগ দিয়েছিলেন বাংলাদেশ বিমান বাহিনীতে। সোমবার দুপুর 1:06 উড্ডয়নের পর 1:18 বিধ্বস্ত হয় বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI যুদ্ধ বিমানটি। আর আছড়ে পড়ে রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে। বিমানটি বিধ্বস্ত হওয়ার পরেই ঘটে বিস্ফোরণ আর মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে স্কুলের কয়েকটি কক্ষে। হতাহত হয় শিক্ষক শিক্ষার্থী সহ ওই ভবনের অনেকেই। আর এতে নিহত হন বিমানের পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামও। মৃত্যুকালে তিনি বাবা মা ও স্ত্রী ও অসংখ্য কর্তব্য পালন করেছেন। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই বাস্তব জীবন থেকে আর সেই জীবনে আসল জীবন, ওই জীবনের মধ্যে আসল বাসস্থান। এটা কিন্তু জীবন দিয়েছি, এই জীবন দেওয়ার পর আবার তার মৃত্যু করে ধরে পড়লেন। এই জীবনটা পালন তৈরি করি লম্বা সেগুলো সেই জন্য আমরা সকলেই পরকালীন জীবনের পাত্র অর্জন করার চেষ্টা করি। জীবন السلام عليكم ورحمة الله।
Kita